হ্যালো সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইউটিউবে এটা আমার প্রথম ভিডিও, রুই মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। সবাই তো ছোট মাছ দিয়ে খায়, তো আজকে এটা নতুন রেসিপি। তো প্রথমে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর মরিচ, পেঁয়াজ মরিচ আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। অনেকে ঝাল খেতে পছন্দ করে, তারা একটু বেশি করে দিয়ে দিবেন। আমরা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিতে হবে লবণ, লবণ পরিমাণ মতো। তারপর হলুদ গুঁড়া, তারপর জিরার গুঁড়া, তারপর হচ্ছে তেল, তেল পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন এটা ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মিক্সড করে নিয়ে নেবেন। তারপর আপনারা মাছটা দিয়ে দিবেন। মাছটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর আলুটা দিয়ে দিতে হবে। তারপর আলুটা দিয়ে মেখে নেবেন ভালো করে, উল্টা পাল্টা করে মেখে নিতে হবে। তার আগে বলে নেই, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমার অবশ্যই পাশে থাকবেন।
ফুটানো হয়ে গেছে অলরেডি। এখন অল্প করে পানি দিয়ে নিন, এখানে বেশি পানি দেওয়া যাবে না। অল্প করে পানি দিয়ে নিলাম। এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে চুলায় দিয়ে দেব। চুলায় দিয়ে দিলাম। একটু জালটা জোরে দিতে হবে, 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর যখন একটু ফুটানো হয়ে আসবে পানিগুলা, তখন ঢাকনাটা তুলে দিতে হবে। তুলে দিয়ে একটু নেড়ে দিতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন একটু তেল বের হয়ে আসছে, তখন হয়ে যাবে। এই হলো আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।